আমার থেকে আছে না, আপনি কি দিবেন ভাই? ওইটা কমো না ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি এই জায়গায় কথা কমো না, এই জায়গায় কথা আইলে কমো বা ফোনে কমো, কিন্তু ভাই আছে মানে যে সুযোগ সুবিধা তুমি একেবারে ভাই সত্যি কথা কসম ভাই একদম আপনি অনেক খুশি। এটা হলো জিডি ইএল মডেল, জিডি এক্স মডেলে ভাই এই যে এরকম বিট থাকবে ডোরে নাকি? এই যে এটা এই বিটটা থাকবে দেখেন। আর এটা যেটা আছে ভাই দেখেন এই যে কোনো বিট টিট নাই, একবারে লেভেল একদম মানে গ্লাসটা এই কারণে দামটা একটু বেশি কম আছে, বাস এতটুকু। ডুয়াল কন্ট্রোলার আছে, আপনি এই জাত কন্ট্রোল করতে পারবেন, মোবাইল তো কন্ট্রোল করতে পারবেন, আইওটি স্মার্ট থিংস যেটা আপনার ইতে ওই যে ভিতরে একটা আছে ওই যে এইটার কাজটা কি ভাই, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা থুইবেন, একটার গন্ধ আরেকটা যাইবো না। যার ঘরে আছে ভাই ড্রেসিং টেবিল নাই, ঠিক আছে, যায় বিয়ে শাদী করছে, বউডো আছে, হ্যাঁ মনে করেন এটা নিয়ে দিলে অনেক খুশি হবে। এটা কিন্তু আবার ডাবল ডোর ভাই। আচ্ছা এটা ডাবল ডোর, ওকে। এটা হলো 300 লিটার, এটা অনেক বড় স্পেস ভিউয়ার্স। সরাসরি আমার শোরুমে আইবেন না, আচ্ছা দরকার নাই, সরাসরি আমার শোরুমে আপনাকে কেউ আমি দাওয়াত দেই না, দাওয়াত নাই ভাই, একটা শোরুম দেখে আসতে হবে। আর আরো 2-4টা শোরুম দেখে এরপর আমার শোরুমের দাওয়াত। সরাসরি আমার শোরুমের দাওয়াত ভাই দেই না দিমও না, আপনি 10টা শোরুম দেখে এরপর আমার শোরুমের দাওয়াত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আবারও চলে আসলাম খুবই সুপরিচিত ইউটিউবে ভাইরাল একটি শপ এইচআর ইলেকট্রনিক্সে। আর আমাদের সামনে রয়েছেন এই শপের ওনার জীবন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছে, আর আশা করি আপনি অনেক ভালো আছেন নাকি ভাই? আলহামদুলিল্লাহ। আর নতুন কিন্তু অনেক ফ্রিজ চলে আসছে, ডাবল ডোরের কয়েকটা ফ্রিজ আছে আর নতুন ডিজাইনের। আর এখানে যে সকল ফ্রিজগুলো আছে সব নতুন চালানের ফ্রিজ, ঠিক আছে? তো আমরা আজকে আপনাদেরকে অনেকগুলো ফ্রিজের কালেকশন দেখাবো, বরাবর আমি দেখিয়ে থাকি। আজকে কিন্তু আপনাদেরকে আরো কিছু নতুন কালেকশন দেখাবো, খুব সম্পূর্ণ নতুন মডেল, আর কিছু ডিপ ফ্রিজের কালেকশনও দেখাবো, যেহেতু সামনে কোরবানি চলে আসছে। তো ভাইয়া ভিডিওটি শুরু করার পূর্বে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন। আমার শপের লোকেশনটা হলো ভাই যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের অপোজিটে। যে কেউ মানুষ যদি আপনার ওই নারায়ণগঞ্জ, পঞ্চবটি মানে যেখান থেকে আসতে চায়, যাত্রাবাড়ি যদি একদম বরাবর লোকেশন না চিনে, যাত্রাবাড়ি মোড়ে আসা নামবে, ওইখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া ভাই বললেই চলবে যে ধলপুর আল করিম হাসপাতাল যাবো, একদম আমার শোরুমের গেটে বা হাসপাতালের গেটে নামলে আমাকে কল দিবে, আমি নিজে যেয়ে রিসিভ করবো। ওকে, তো ভিউয়ার্স আমি কিন্তু আপনাদের সুবিধার্থে বরাবর দিয়ে থাকি, আমি কিন্তু মানে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, এটা হোয়াটসঅ্যাপ করা আছে। দেশের বাইরে থেকে আপনারা তার সাথে কথা বলতে পারবেন এই নাম্বারের মাধ্যমে। আর ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখবে, তো সেভাবে মানে আপনি কিভাবে মানে ডেলিভারি করে থাকেন? আপনার অ্যারাউন্ড যদি ঢাকা হয় তাহলে তো অবভিয়াসলি আমার শোরুমের স্পেশালিটি এটা, মানে ডেলিভারি ফ্রি। অনেক আমি এই রিসেন্টলি যেহেতু ভাই আমি ব্লগ করি, সো আমি সবার ব্লগগুলা টুকটাক দেখি, সো অনেকে দেখছি যে আপনাকে পার্সেন্টেজ দিয়ে দিন আবার 500 টাকা ডেলিভারি খরচ বা 1000 টাকা ডেলিভারি খরচ অ্যারাউন্ড ঢাকার মধ্যে অ্যাড করে। আমার এখানে কোনো ডেলিভারি খরচ টরচ নাই ভাই, সব আমি নিজে বহন করবো, আপনি খালি কিনবেন, মাল আপনার বাড়িতে নিয়ে আমি দিয়াম বাসার নিচে বাস। আর হলো যদি ঢাকার বাইরে হয় ওই ক্ষেত্রে হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবো, এটা 1000 টাকা ডেলিভারি খরচ পড়বে। আর এখানে ভাই অনেকে আছে কি যে ভ্যাট ট্যাক্স ম্যাক্স আবি যাবি এডি অ্যাড করে, এডি কোনো কিছু লাগবে না ভাই, 1000 দিবেন, মানে জীবন ভাইয়ের কাছে আসলে এগুলো কিচ্ছু লাগবে না, জাস্ট খালি উনি একটা ফ্রিজ লাগবে, ফ্রিজ চাইবেন দিয়ে দিব। ওকে, তো ভিউয়ার্স আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়ালটন ফ্রিজের কালেকশন গুলো এত চমৎকার ডিজাইন করা হয়েছে, সেটা যদি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে আপনি তুলনা করেন অনেক বেটার, ঠিক আছে? তো ভাইয়া আমরা বেশি কথা বলবো না, ইনশাআল্লাহ শুরু করছি বিসমিল্লাহ বলে। 1B6 GDEL মডেলের একটা ফ্রিজ, এই যে ফ্রিজের ফিচারগুলো ভাই এখানে দেওয়া আছে, তারপরে ইংলিশে অনেকে না অবস্থারে, আমিও বুঝি কম ভাই ইংলিশে। এটা হলো 1B6 GDEL মডেল, আর EL GDX আর GDEN এর ভিতরে ভাই এই আমগো যে অলটন কোম্পানিতে যে দামের ভেরিয়েশনটা আছে, এটা কিন্তু শুধু ডোরের ক্যাটাগরিতেই আছে। এছাড়া অনেকে ভাই আমি দেখছি অনেকে যে কালার ভাই গোডাউনে রাখছে, গোডাউনে দেখেছি ওই কালার পছন্দ হয়েছে, ওই কালার নিলে 500 বেশি, এরকম নাই কিন্তু ভাই, কোনো জায়গায় নাই। কালারের জন্য কোনো প্রাইস ভেরিয়েশন হয় না, না হয় না, খালি ডোরের লেগেই হয় ভাই, ডোরের জন্য, হ্যাঁ আর কিচ্ছু হয় না। এই যে দেখেন এটা হলো GDEL মডেল, GDX মডেলে ভাই এই যে এরকম বিট থাকবে ডোরে নাকি? এই যে এটা এই বিটটা থাকবে দেখেন। আর এটা যেটা আছে ভাই দেখেন এই যে কোনো বিট টিট নাই, একবারে লেভেল, একদম মানে গ্লাসটা, এই কারণে দামটা একটু বেশি কম আছে, বাস এতটুকুই। এখন আমরা দাম করে দেবে খুললা দেখি। এটা তো একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি ফ্রিজ, ব্যাচেলর ফ্রিজ বলা হয়। হ্যাঁ ভাই 50-50 না ভাই? না 60-40 60-40 না, সরি এটা 50-50 লগেটটা দেখা যাচ্ছে 50-50। আচ্ছা এটা 50-50। আর এডি হলো কি ভাই, কালার আমার কাছে কোনো ম্যাটার না, কালার কইবেন দিতে থাকবো। আমার ভাই যে
মানে যে প্রদীপ আছে ঘষা দিলে কালার বাইরে, সমস্যা না, আপনি কইবেন দিয়ে দেবো। আচ্ছা এটা ভাই এখন হলো ডিসকাউন্টটা করে দিবে। আগে কোম্পানি এখন আমগো এত চাপা চাপছে ভাই, তারপরও কাস্টমারকে ভালোবাসায় মনে করেন দিয়ালাই বেশি, কি করবো, কিচ্ছু করার নাই। ভালো লাগে, বেচতে ভালো লাগে ভাই, লাভ লস বুঝি না তো আমি। সবচেয়ে এক্সপেন্সিভ হলো ভাই মানে এই অফারগুলা। তো আমরা আগে মনে করেন যে ধামাকা অফার অনেক বেশি বেশি দিতে পারছি, এখন ভাই আমরা কিনা আনি কম, এলে কিছুটা কমাইছি। ওই আগের লাভের কাছে কিন্তু ভাই যাইতারি না, ওই কমাই লাভের কাছে যাইতারি না। ওই লাভ ঘুরে গেরা মনে করেন 300-400 টাকা পুরে গেছে গা। অনেক কইব এত বড় ব্যবসায়ী 300-400 টাকা হুদা ভুয়া কথা কয় না ভাই, হাচ্চা কথা কই। আর লাভের কথা নিজের বউরও কইতে নাই ভাই, কইলে এটা লাগবে এটা লাগবে, আপনার তো কাস্টমার ভাই দিল খুললা কয়ে দিই, ঠিক আছে। আর এখন হলো ভাই 18% ডিসকাউন্ট, আর ডেলিভারি অ্যারাউন্ড ঢাকা ফ্রি। ঢাকার বাইরে হলে 1000 টাকা ডেলিভারি খরচ, আমি বাসার নিচ পর্যন্ত দিয়ে আসবো। আর যদি কেউ টাল্লা উঠাইতে চান তাহলে ওইটা আমার সাথে পার্সোনালি আলাপ করবেন। রেট হলো ভাই 26,990 টাকা, 18% ডিসকাউন্ট দিলে 22,172 টাকা। 22,172 টাকা, 172 টাকা বাদ। ওরই তো ভাই কই দিব না, এটা আপনার ব্লগ না, এটা আবার আমার কই দিব এটা। এবার মনে আমার একটু কম ডিসকাউন্ট দিলেন ভাই। না ভাই একটা আচ্ছা কথা, একেবারে আমি অনেক ব্লগ দেখছি ভাই, অনেকে 18% ডিসকাউন্ট দিয়ে আবার 500 টাকা আইলে কয় ভাই 200 টাকা কম দি মনে, 300 টাকা দি মনে। আচ্ছা এটা কিন্তু কাস্টমার বিচার করব, ঠিক আছে। অন্য দোকান থেকে যদি কমে পাই তাহলে কিন্তু ভাই খবর ভাই আমি সব সময় আমার সব ভিডিওতে কয়ে দিই ভাই, সরাসরি আমার শোরুমে আইবেন না। আচ্ছা দরকার নাই, সরাসরি আমার শোরুমে আপনাকে কেউ আমি দাওয়াত দেই না, দাওয়াত নাই ভাই। একটা শোরুম দেখে আসতে হবে, আর আরো 2-4টা শোরুম দেখে এরপর আমার শোরুমের দাওয়াত। আচ্ছা সরাসরি আমার শোরুমের দাওয়াত ভাই দেই না দিমো না। আপনি 10টা শোরুম দেখে এরপর আমার শোরুমের দাওয়াত, তাইলে সেনা বুঝবেন যে ভাই আসলে ডিসকাউন্ট কি দিছি, কেমনে বেচি, কি আসবে বিষয়। আর 18 দিয়ে এই যে শেষ করে দেবো এটাও কিন্তু না। আচ্ছা আর কিছু মানে রাখবেন আমার লেগা, এটা মানে পার্সোনাল। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখন যেটা দেখবেন এটা হলো 1D4GD EL মডেলের ফ্রিজ, এটা হলো 60/40 একটা ফ্রিজ ভাই। আচ্ছা এটা হচ্ছে 60/40। ওয়াও, এটা কিন্তু মোটামুটি স্পেস 3-4 জনের জন্য এনাফ। হ্যাঁ নাকি এনাফ না, ছোট ফ্যামিলি। হ্যাঁ আগে এই কালার কোনো ফেক না, কালার আমার কাছে আছে। এটার প্রাইসটা কত পড়ে ভাই? এটা ভাই ডিসকাউন্ট 28,990 টাকা, যদি আমরা 18% ডিসকাউন্ট দিই তাহলে এটা আইব হলো আপনার 24,000 টাকা। আচ্ছা 18% ডিসকাউন্ট কাস্টমার করে নেবেন, সমস্যা নাই, যা প্রাইস আছে। আচ্ছা এরপরে কোনটা হবে? এরপরে যেটা দেখবো এটা হলো 2A3GD X মডেল একটা ফ্রিজ। এটা হলো X মডেল, সাইড দিয়ে বিট আছে। রাইট, এই আপনি বুঝে গেছেন, এই যে সাইড দিয়ে বিট আছে। এটার প্রাইসটা বলে দেন ভাই। এটা ডিসকাউন্ট দিয়া মানে এমনি রেট হলো 34,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে আইব 28,900 টাকা। 28,900 টাকা। আচ্ছা তারপরে ভাই অনেক সময় কি হয়, ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা নিজে ক্যালকুলেট করবেন। আমি কিন্তু ভাই রবট না যে দাম করে দেবো। হলো ওলটন ভাই সবচেয়ে ছোটোর ভিতরে সবচেয়ে লেটেস্ট ফ্রিজ। এটা কে লেগে লেটেস্ট ভাই? অনেকে কয় সব ফায়ার কাছে লেটেস্ট আছে, আমার কাছে লেটেস্ট নাই। আছে সবার থেকে আছে। শেপটা, এই যে ডাইনামিক শেপটা দেখেন কত সুন্দর কিন্তু ভাই। আবার দেখেন এই জায়গায় হলো এটা ডিপে, এই জায়গায় একটা লাইট আছে। আচ্ছা লাইট আছে, আবার আরটি কুলিং সিস্টেম আছে। এটার কি প্রাইস কত? এটার রেট হলো ভাই 37,790 টাকা, 18% ডিসকাউন্ট দিলে 30,992 টাকা। ওকে এখন যেটা দেখবো এটা হলো 1F3GD EL মডেলের। এটা কিন্তু ভাই 12.5 সিফটি, এটা 11 সিফটি, এটা 9 সিফটি, এটা 8 সিফটি, ঠিক আছে। অনেকে কয় 10.5, 8.5, আমার ফোন দিয়ে কয় এটি 7.5 মারে নাই, যেটা 7.5 আছে আমি কয়ে দেবো ভাই। ওকে আর এটা হলো ভাই ওলটনের, এটার থেকেও ছোট ফ্রিজ, লম্বায় বড়, ভিতরে চিপা। ওকে মোটামুটি ভিতরে মানে পাশে কম কিন্তু ভিতরেও চিপা, ছোট ফ্রিজ। তবে 4-5 জন যারা ফ্যামিলি আছেন, ছোট একটা মুদি দোকান চালান, তারা কিন্তু ইজিলি নিতে পারেন। ওকে এটার প্রাইসটা বলে দেন। এটা ভাই ডিসকাউন্ট দিয়ে এমনি 32,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে আইব 27,000 টাকা। এটা কত লিটার? এটা হলো ভাই 125 লিটার। হ্যাঁ এটা ওলটনের সবচেয়ে ছোট ফ্রিজ, এটা 146 লিটার দেন। ওকে এটা কিন্তু ভিউয়ার্স, এটা আপনি এটা লাগানো আছে, এটা আপনি মুভ করতে পারবেন। মোটামুটি ভালো স্পেস আছে। একটু আছে কি, একটা হলো LX মডেল, একটা হলো EL মডেল। LX মডেলে এখানে লাইট হয়, EL মডেলে এখানে লাইট হয় না। এটা EL না? আমার তো LX টাও আছে ভাই, জায়গা নাই রাখতে। এটা হলো ভাই 26,990 টাকা। এটা হলো 205 লিটারের ফ্রিজ। 205? হ্যাঁ একটা গরু পুরা রাখা কি কোন, আরো বেশি রাউন্ড যাবে ভাই। এটার 205 লিটার যেটা, এটার প্রাইসটা কিরকম? এটার প্রাইস হলো ভাই 35,490 টাকা। ওকে এর ডিসকাউন্ট প্রাইসটা আলোচনা সাপেক্ষে ভাই। এটা তো খুব কালারফুল একটা, মানে দেখার মতো ভাই। একবার ভাই জ্বলতাছে না? রাইট, মানে রেস্টুরেন্টে না ভাই, আমি এখানে খারাইছি, আমার এই ওলদা লাগে। রাইট, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখেন। এটা কিন্তু আবার ডাবল ডোর ভাই। আচ্ছা এটা ডাবল ডোর। ওকে এটা হলো 300 লিটার। এটা অনেক বড় স্পেস ভিউয়ার্স। ভাই আবার একটা হেলমেট রেখে না এটা বেচবো না কিন্তু ভাই, এটা আমার এটার সাথে দিয়ে দিবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, মানে কোরবানি উপলক্ষে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন, বিভিন্ন রেস্টুরেন্ট অথবা দোকানের জন্য বেস্ট হবে। এটা ভাই 43,990 টাকা, আমরা কল দিব, রেট করে দেব। এখন যেটা দাম এটা হলো ভাই 2A3 GD EL মডেল একটা ফ্রিজ। ওই সাইড আমরা এক্স দেখাইছিলাম, এটা হলো EL ভাই। এই যে সাইডে বিটটিক নাই, ঠিক আছে, খুলে দেন। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে 3টা ক্যাবিনেট পাবেন, ভিতরের ইনডোর সবই সেম, সব সেম ভাই, সব সেম। আর এগুলো কিন্তু ভালো মানের মানে ব্যবহার করা হয়েছে। দাম খুলে যাব, ওয়াশ করা যাবে। আয় হ্যাঁ, তাহলে কি কর না এখন ওয়াশেবল আর হচ্ছে রিমুভেবল, ঠিক আছে, অ্যাডজাস্ট করা যাবে। এই যে লেগে আছে, ঠিক আছে। আবার এইগুলা অনেকে কয় কি যে এখান থেকে ভাই গন্ধ বন্ধ আইব, ওলটনে তো একটা ব্যাটিং প্যাড আছে, গন্ধ এটা তো ফুড গ্রেড না, এটা 100% ফুড গ্রেড ভাই, এটাতে কোনো গন্ধ টন্ধ আইব। ওকে, তো ভাইয়া এটা কিন্তু খুবই কালারফুল এবং খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা কত দিবেন বলেন? এটা প্রাইস হলো ভাই হলো 35,490 টাকা, সরি 790 টাকা, ডিসকাউন্ট দিয়ে আইব হইলো আপনার 29,600 টাকা। এখন এই জায়গায় একটু আমি গোমর পেয়ে দিই ভাই, এই 2A3 GD EL মডেল, ওই 2A3 GD X মডেল ভাই, এই সেম কালার ভিতরে আমার তো X আছে। আচ্ছা, এটা মানে কি গো, আমি দেখাইলাম, এটা দিয়ে দিলাম হীরা, আমার লাভ হয়ে গেছে, কিন্তু আরো 900 দিকটা বেশি। তো এটা অনেকে করে ভাই, সো আপনি যেহেতু আমি বুঝাই কইতাছি, এটা আপনি বুঝ জ্বালিয়েছেন ভাই। এটার প্রাইসটা বলেন। এটা প্রাইস হলো ভাই ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা। 29,600? হ্যাঁ। আচ্ছা, এরপরে কোনটা? এখন যেটা দেখবো এটা হলো 2H2 GDE and DD। এইখানে আরেকটা আছে ভাই মডেল করা, DD মানে দেখেন কি ডিজিটাল ডিসপ্লে, এই যে এই যাতে কন্ট্রোল। তো ভিউয়ার্স এখানে কিন্তু ওয়ালটন এত সুন্দর একটা ডিজাইন করছে, এখানে কিন্তু টাচ কন্ট্রোল আপনার, ওকে, পুরাটা টাচ। আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, 2H2 মডেল, 15.5 সিফটি। আর যদি 500-700 টাকা কারেন্ট মিলাইবো? আরে না, কি কোন ভাই, 150 টাকা আইবো। কি বলেন, 150 টাকা ইনভার্টার না, 150ই তো। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বড় একটা স্পেসের ফ্রিজ, মোটামুটি 2 মণ 2.5 মণ গরুর গোশত রাখা যাবে, রাইট। আর নিচের ক্যাবিনেট গুলো দেখেন খুব ভালো মেটাল ইউজ করা হয়েছে, আর পকেট গুলো দেখেন এগুলো সব অ্যাডজাস্টেবল। হ্যাঁ, সব রিমুভেবল ভাই। এটা তো আবার ইসের ভিতরে পকেট আছে, আর ডিপে পকেট আছে। অনেকে মনে করে কি ডিপে পকেট আছে, ডিপটা নি ছোট হয়ে গেছে, আপনি চাইলে খুলে লাইতে পারবেন, আবার চাইলে ভাই লাগা লাইতে পারবেন। তবে এটার প্রাইসটা বলেন ভাই। এটার রেট হলো ভাই 45,190 টাকা। এটার প্রাইসটা জানতে জন্য জাস্ট কল মি, কারণ ডিজিটাল ডিসপ্লেতে পার্সোনাল ভাবে আপনারা যোগাযোগ করে নেবেন, এটাতে ডিসকাউন্ট একটু কম দেয়। আচ্ছা, এরপর কোনটা? এটা হলো 3D7 GD EL মডেল একটা ফ্রিজ। 3D7 ভাই সচরাচর নাই, বিল্ডে নাই, আমার কাছে আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত হচ্ছে বড় ফ্যামিলি, একদম, পাশাপাশি হচ্ছে বড় একটা কনফেকশনারি অথবা হোটেলে কিন্তু নিতে পারেন। এটা দেখেন না ভাই, ডোয়ারের দোকান কিন্তু এটা দেখেন, এটা কিন্তু মানে ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক বড় আর হেভি মেটাল। এটা দেখছেন ভাই, গ্লাস দিছে, এটা গ্লাস, টেম্পারড গ্লাস না? হ্যাঁ। আর এটা হলো ডিপেও লাইট আছে ভাই। ডিম রাখা যাবে কত? অনেকগুলো ডিম রাখা যাবে। হ্যাঁ, এই যে একটা কেচিং, এই যে একটা কেচিং। আবার এডি ভাই খুব ইজিলি খুলবো, লাগবো, এগুলো সব ফ্লেক্সিবল। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই? এটা আমার কাছে ভাই কালার নাই, এটা এক পিসি আছে আমার কাছে। এটার মানে এমনি রেট হইলো 48,690 টাকা। 18% ডিসকাউন্ট দিলে মানে 40,000 সামথিং আইব ভাই। এখন যেটা দেখবো এটা হলো 3A2 GDE and DD। DD বলতে তো আগে গেছে ডিজিটাল ডিসপ্লে, তারপরে খুলে দেয়। এটা হলো 50-50 মডেল। ওয়াও, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ ভিউয়ার্স। দেখেন বন্ধুরা, আপনাদের জায়গার কোনো সমস্যা নাই, ভিতরে কিন্তু অনেক বড় জায়গা দেওয়া আছে, সাইডে একটু পাশ কম হলেও ভিতরে অনেক জায়গা আছে। আর এটার ভেজিটেবল বক্সটা আরো প্রিমিয়াম। এটা ভাই বেচা, কিন্তু এই যে বিল করে ঠিক আছে কাস্টমার, ও সেল হয়ে গেছে। ইউনিট তো আছে আরো না? আছে। আল্লাহ, আমার থেকে এক পিস দিবি ভাই। এটার 10 পিস আছে না মিনিমাম? আছে। আচ্ছা, এটা কিন্তু খুব স্মার্ট একটা কালার, বাইরে দেখা যাইতেছে। এগুলা ভাই আমরা রোজই সেল করি, মনে করেন 4-5 পিস করে। এটা যদি 50 পিস আনি ভাই, ব্যস্ত লাগবে 2 দিন। হলো 47,990 টাকা। এটার জন্য আমাকে স্পেশালি ভাবে কল করবে, আমি রেট বলে দিব। ঠিক আছে। এরপর যে 2E0 GD EL মডেল একটা ভাই, ফোন দিলে কিন্তু ভাই সর্বশ্রেষ্ঠ একটাই বলেন ভাই। ভাই এটা তো যাতে করে আর বিট না করতে পারে। আমি তো সব সময় এটা কয়ে দিই যে ভাই আপনি সব জায়গায় বিট করে। আপনি না দিলে কে দিব বলেন? আপনার নিজের দোকান, আপনি তো দিতে পারবেন। আমি দিমু ভাই, দিমু 100% দিমু। আপনি এটা টেনশন করেন না, আপনি বেজ্জু দিবেন না ভাই, দিমু। আচ্ছা ঠিক আছে। এখন যেটা দেখবো এটা হলো 2E0 GD EL মডেল একটা ফ্রিজ। আর এটা EL বলতে ভাই, এই যে দেখেন এটা ডাইনামিক একটা শেড আছে। আচ্ছা। আর এটাও ভাই এই যে আরটি কুলিং সিস্টেম আছে। ওকে, এই যে এই টেকনোলজিটা আছে, কিন্তু আরটি কুলিং নিয়ে কিন্তু আমাদের আর কোনো মানে টেনশন নাই, এখন আমরা বুঝতে পারছি। ক্লিয়ার করে বুঝিয়ে দিছি ভাই। অনেকে কয় হ্যান্তে আইবো, আমি দেখছি ভাই এটা হয় না আসলে। এটা তো ভাই নতুন মানে স্ট্যান্ডার্ড নতুন। এইটাও কয়ে দিবে, অনেক কাস্টমার আমার কাছে আয়া কয় যে ভাই স্ট্যান্ডার্ড লেগা কয় টাকা দিতেও
আমি কই স্ট্যান্ডের লেগে টাকা কিসের, কয় ওই যে নিচে স্ট্যান্ড দিবেন না, আমি কই নিচে স্ট্যান্ড ওটা লাগাই না আছে। ওয়ালটনের স্ট্যান্ডগুলো যে প্রিমিয়াম করছে ভিউয়ার্স, দেখেন স্ট্যান্ডগুলো দেখে তো মানে মন ভরে যায়। এই যে এটা দেখেন কত নতুন স্ট্যান্ড, অনেক ব্যবসায়ী এই স্ট্যান্ডের লেগে টাকা রাখে। দান করুক, কিন্তু ভাই আমি এরকম প্রমাণ পাইছি যে আমার আবার স্ট্যান্ডের টাকা দেয়। আমি স্ট্যান্ড তো কোম্পানি ফ্রি দেয়, তো ওটা আমি টাকা নেবো কেন? হ্যাঁ আমার তো পরিচিত একজন স্ট্যান্ড নিছে, হ্যাঁ স্ট্যান্ডের জন্য 700 টাকা পে করছে। আসলে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো ভিডিওটা শেয়ার দেন, অনেকেই কিনতে চাচ্ছে হয়তো সঠিক সন্ধান পাচ্ছে না, তাদেরকে একটু দেন, হয়তো উপকার হবে। অনেক কিনুক ভাই, একটা পরামর্শ তো আমি দিতে পারবো ইনশাআল্লাহ। ভাই রাগ করবেন না তো? না অবশ্যই রাগ করব না ভাই, রাগ করব কি লাগা। আমার এটার প্রাইসটা বলছিলেন? এটার প্রাইসটা ভুলেছি ভাই, এটা রেট হলো 40,990 টাকা, ডিসকাউন্ট দিলে 18% 30,611 টাকা। এটা হলো ভাই এই যে 3D এমওস ইনভার্টার, যে ইনভার্টারটা এটা ইউজ করছে, এই ইনভার্টারটা হলো আপনার মানে আছে না যে এত বড় একটা ফ্রিজ চালামো, এটা ইনভার্টার মানে কত না কত বিলে, এই জন্য 3D ইনভার্টার দিছে, যেটা বিদ্যুৎ বিলটা একদম কমায় আহে। আচ্ছা, ডুয়েল কন্ট্রোলার আছে, আপনি এই জাত তো কন্ট্রোল করতে পারবেন, মোবাইল তো কন্ট্রোল করতে পারবেন, আইওটি স্মার্ট থিংস যেটা আপনার ইতে ওই যে ভিতরে একটা আছে ওই যে এইটার কাজটা কি ভাই, এটা এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা থুইবেন, একটার গন্ধ আরেকটা যাইবো না। অর্থাৎ আমি যদি ধরেন মনে করেন নুডলস রাখি, এই পাশে যদি আমি তরকারি রাখি, আলাদা আলাদা থাকবে, আলাদা আলাদা থাকবো। কিন্তু আছে না যে একটার গন্ধ আরেকটা যায়, মানে ফ্লেভারটা অন্যরকম হয়ে গেছে, এমন হবে না। এটা হলো টোটালি আপনার করা, ওই ওটা প্রোটেক্ট করবে একটার গন্ধ যে তার একটা না যায়। ওকে ভাই, এটা কিন্তু ভাই একটা ঘরের সৌন্দর্য, আমি কিন্তু গত ভিডিও দেখাইছিলাম। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এই পাশে হচ্ছে আপনার গিয়ে পুরাটা ডিপ, এই পাশে হচ্ছে নরমাল, আর একটা দুইটা তিনটা চারটা 8টা পকেট আছে, আর দেখেন কত বড়। আবার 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 কি হয় ভাই, এটারে আপনি যদি চান, ঠিক আছে, যে আপনি দুইটাই নরমাল বানা নেবেন, করা যাবে, কিন্তু ডিপ করা যাবে না, ডিপ করা নরমাল করা যাবে। তো ভিউয়ার্স সারা পৃথিবীর যেখানে থাকেন না কেন, পৃথিবীতে থাকতে হবে আপনাকে, এটা আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন নাকি ভাই? হ্যাঁ একেবারে। আর এটা যার ঘরে আছে ভাই ড্রেসিং টেবিল নাই, ঠিক আছে, যায় বিয়ে শাদী করছে, বউটাও আছে, হ্যাঁ মনে করেন এটা নিয়ে দিলে অনেক খুশি হবে। এটা ওলটনের সবচেয়ে দামি ফ্রিজ, এর চেয়ে দামি ফ্রিজ আর ভাই আমার ভিডিওগুলোকে ভাই একটু কমায় দেন ভাই। কত কমাবো জানেননি ভাই? কোন ফিক্সড করে দেন ভাই। এটা রেট হলো ভাই 1,42,990 টাকা, ওয়ালটনের রেট, ওলটনের রেট। আমি মনে করেন 13,000 ছাড় দিলাম, 1,30,000। না হয় না, হয় না, হয় না। আরো 1,000 দিলাম, হয় না, হয় না। আরো 1,000 দিলাম, আর কিছু করেন যায় না। 1,26,000 দিয়ে দিলাম। 26 25 না, আচ্ছা জান 25 মুগদা বাইরে এসে 25 ডান ভিউয়ার্স, এটা হচ্ছে 25। আপনার মোটামুটি কত ভাই? 18,000 টাকা ডিসকাউন্ট। 18,000 টাকা ডিসকাউন্ট। ওকে ভিউয়ার্স, আপনারা যারা ডুয়েল ডিসপ্লে মানে ডুয়েল ডোরে যে ফ্রিজটা প্রবাসী বাইরে আছেন, তারা কিন্তু যদি দিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। 18,000 টাকা ছেড়ে দিল আমার ভিডিও উপলক্ষে। হ্যাঁ ভাই 18,000 টাকা ছাড় জান। এই আর কইতামই না কথা, দূর লস হয়ে যাবো আর কইলে ভাই, পরে দিতে থাকবো খালি। আর এটা ভাই হলো আপনার 5F3 GDEL ID, এটা নতুন আসছে। এটা হলো এটা কম বাজেটের মধ্যে, এটার ফিলিংসটা পাইতে চাইলে এটা নিতে পারেন। এটা আর এটা হলো আইডিটা বলতে কি ভাই, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে ভাই, আছে আছে। সামনে দেখেন ওই যে ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে এখানে টাচ করলে এটা বাড়ে কমে, হ্যাঁ টাচ করলে বাড়ে কমে। প্রাইসটা বলে দেন ভাই। এটা হলো ভাই রেট হলো 91,990 টাকা, 18% দিলে আইব আপনার 76,900 টাকা। ভাই আর কমাই তুমি আমার লেগে আয়ুব ভাই, আইলে কমাবো, ঠিক আছে। সবটা কুয়ে দিলে কাস্টমার সব পেয়ে দিছে। ভিউয়ার্স আমি একটা কথা বলে রাখি, এই দোকানে আপনার মানে অপশন শেষের পরেও অপশন আছে, আছে ঠিক আছে, আছে 100%। পরে হলো ভাই 3D8 GDEL মডেলের একটা ফ্রিজ, আর 3F5 GDX মডেলের একটা ফ্রিজ, ELX এর ভেরিয়েশন করে এটা আমার চেয়ে বড়, খুললা দেখা দিই ভাই। এটা হলো 18 সিফটি একটা ফ্রিজ, 18 সিফটি, হ্যাঁ না সরি 19 সিফটি ভাই, 19 সিফটি। আর এটা হলো 21 সিফটি ফ্রিজ, দুটো একলগে দেখা দিই। যেহেতু ভাই টাইমটা শর্ট হয়ে গেছে, বেশি হয়ে গেলে কাস্টমার দেখতে চায় না। মাশাআল্লাহ ভাই, আপনার ভিডিও দেখতে চাই ভাই। এইটা কিন্তু ভাই গ্লাসের, হ্যাঁ টেম্পারড গ্লাস না, এই দেখা যাইতেছে বিশাল বড় ফ্রিজ, মনস্টার ফ্রিজ যেটা বলে এরকম ভাই। হ্যাঁ আপনি কি রাখতে চান সব রাখতে পারবেন ভাই। আমার চেগাও মানে 2 ফুট বড় ফ্রিজ, যে বিয়া করে পেরেশানিতে পড়ে গেছেন, হ্যাঁ এটার ভিতরে বড় রাখতে পারবেন। আচ্ছা তো ভিউয়ার্স, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি আর সব ধরনের যে এনার্জি সেভার আছে। আর এই ডিসকাউন্ট রেট ভাই কই দেই, এটা ডিসকাউন্ট দেব 41,000 টাকা, এটা ডিসকাউন্ট দেব 42,000 টাকা। 41 আচ্ছা ঠিক আছে। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম। এটা যেটা দেখবো এটা হলো ভাই 386 GDEL মডেলের, এটা বহুত দিন পর আমার কাছে আইছে ভাই ফ্রিজটা ভাই। এটা কিন্তু খুব চাহিদাপূর্ণ ফ্রিজ। হ্যাঁ এই যে খুললা বড় হইছে,
কোথায় গেছে লাগান তো চাইবে এই যে ভাই আমরা ডাইলা দিয়ে মনে করেন ভাই আমি খুললা রাখছি ভাই, খুললা আবার লাগা দেয়া আমার একটা পার্ট আছে না, ব্যাপার আছে না, এই কারণে ভাই। তো ভিউয়ার্স এগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পারড গ্লাস, ঠিক আছে, খুব ভালো। এটা হলো চাইল্ড রুম, আচ্ছা চাইল্ড রুম, ঠাস করে রাখতে দিলে ফ্লাইট করলে চলে আসবে, বাচ্চারা যদি শয়তানি করে সমস্যা হবে না, নষ্ট হবে না। হ্যাঁ নষ্ট হবে না। আচ্ছা আবার এটা হলো কন্ট্রোলের জন্য দুইটা সুইচ আছে, এই জায়গা নরমাল কন্ট্রোলের জন্য এই জায়গায় একটা সুইচ, আর ডিপ মানে আলাদা আলাদা কন্ট্রোলার। আর এটা ভাই পোটলা পাটলি না, এটা হলো পলি, অনেকে কয় ভাই পোটলা কি এর, ও আচ্ছা পলিথিন আছে। হ্যাঁ এটা পলিথিন। বিশাল এটা বড় হলো একটা ভাই ফ্রিজ, 61490 টাকা, 18% ডিসকাউন্ট দিলে আইবো 50000 সামথিং, 50000 সামথিং। হ্যাঁ ওকে ঠিক আছে। এরপরে ভাই আমরা ভাই এটা 3A2 GDEL মডেল একটা ফ্রিজ, 5050 মডেলের, 50 না, হ্যাঁ। আর এটা হলো ভাই 3A2 GDX মডেলের ফ্রিজ, দুটো এক লগে এগুলো হলো মিডিয়াম বাজেটের ফ্রিজ, ঠিক আছে, যারা একদম হাতের নাগালে ক্রয়ের নাগালে আছে আপনারা কিনতে পারবেন এরকম। ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, এটা একটু দেখাই দিই। বাবা রে বাবা, এটা তো বিশাল স্পেস ভাই। এটা কত, এটা কত, এটা কত? এটা ডিসকাউন্ট দেওয়া হবে 38200, এটা ডিসকাউন্ট দেব 37500 ভাই কুরবানির কিন্তু বুঝালেন মানে ভাই, এখন দিতাছি এখন কাটটা, এটা কুরবানি পর্যন্ত যদি টানতারি আল্লাহ যদি হায়াতে বের দেয় তাহলে ইনশাআল্লাহ টাইনা লই যাবো কুরবানি পর্যন্তই। এরপরে আবার কুরবানির আগে যখন আরো যদি পার্সেন্টেজ বাইরে জায়গা, তখন তো আমার কাস্টমারকে কইতে দিব যে বা পার্সেন্টেজ কিন্তু বাড়ছে, অন্য জায়গাতে কমে কিনা ঠিক না, কিন্তু কই দেবো না, তো ওই পার্সেন্টেজ আমি কই দেব, ঠিক আছে। তখন আবার নতুন ভিডিও। প্রাইসটা কোদিন কত বুঝলেন? এটা হলো ভাই 38200, আর এটা হলো 37300। আচ্ছা, আপনারা যদি সমস্যা হয় যে এটাকে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে বাইরে পাঠান, তাহলে ভাই আপনি ডিটেইলস বলে দিবে। আর ভাই এটা স্মার্ট ফ্রিজ ভাই, 2H2 GDEL মডেল একটা ফ্রিজ। এটা হলো ভাই ওই যে আছে না ছোট মরিচের ঝাল বেশি, রাইট, এটা জিনিসটা এরকম ভাই, দেখতে শর্ট কিন্তু ভিতরে যে স্পেস, অনেক স্পেস। এটা ভাই 2-3 মণ 2.5 মণ রাখা যাবে, আরো বেশি দাম যাবে। ওকে, এটা বাস করে রাখলে রাখা যাবে। এটা কালারটা দেখছেন ভাই, খুব প্রিমিয়াম কালার, এটা দেখার মতো, ঠিক আছে। একটা হলো এটার ভিতরে আমার তে কালার আছে, অনেক ভিডিওতে ভাই আমি যেমনি ভিডিও করি না, অনেকে ভাই মনে করেন আমার আশেপাশে আছে, মনে করেন নকল করে। আমি ভাই মানে রস মাখানো কথা বলতে পারি না, আমি কথা বলি ক্যাজুয়াল, কথা বলি ক্যাজুয়ালি সেল করি, মানে এমনি করে ভাই নাটক করে আমি দেখি না, আমি চিন্তা করি আরে ভাই যদি আমার কথা দিয়ে তোর 2 টাকা প্রফিট হয় হোক না, সমস্যা কি। সবচেয়ে বড় কথা কি ভাই, আসলে রস মাখানো কথা মতো আমি বুঝি না, আমি কথা কই এমনি, মানে ভিডিওতে যা বলতেছেন বাস্তবে আপনি ভিজিট করেন এমনি কথা আপনি দেন না ভাই। আপনারা মনে করেন যে ফ্রিজ নিতারেন নাই, নিবেন না, সমস্যা কি আছে ভাই, কলজা একটা খাওয়া দেবো, কোনো সমস্যা নাই ভাই। আমরা ঢাকাইয়া মানুষ তো ভাই, কলজা এত বড়, মনে করেন লাভ লস বুঝি না, ব্যাস যাওয়ানোর হইব পরেরটা পরে ভাই এমনি করে। তো অনেকে ভাই ছোট করার জন্য অনেক ভিডিওতে আমি দেখছি যে আমাকে মেনশন করে ছোট করে, যে সো এটা প্লিজ ছোট করে কথা না বললে বেটার। কারণ যেটা দেখবো 2D4 GDEL মডেল একটা ফ্রিজ, এটা হলো ভাই 13.5 সিফটি, কিন্তু দেখতে ছোট। ও আচ্ছা, এটা হচ্ছে আপনার স্মার্ট লম্বা ফ্রিজ, লম্বা ফ্রিজ, রাইট, ঠিক আছে। কিন্তু মোটামুটি 5 পারসন মানে ছোট ফ্যামিলি আছে না, মোটামুটি একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। এটা রেটটা ভাই ডিসকাউন্ট দেয়া হলো আপনার 32500 টাকা, 32500 ডিসকাউন্ট দিয়ে কইলেছেন। আচ্ছা এটা বলো। আর এটা হলো 2 and 5 GDX মডেল, এটা কিন্তু ইনভার্টার না? এটা ইনভার্টার ভাই, এই যে হ্যান্ড একটা আর্টিকুলিং সিস্টেম আছে। আচ্ছা, এই আর্টিকুলিং সিস্টেম আছে। ওকে, বড় ফ্রিজ মোটামুটি। এটা হলো ভাই 6040 একটা ফ্রিজ। আচ্ছা, এটা কিন্তু এই যে এটাও কিন্তু মানে ডোরটার এই যে GDX মডেল যে, হ্যাঁ এটা হলো ভাই ডিসকাউন্ট দিয়ে আইবো 38000 না 36900 টাকা। এটাও ভাই 2 and 5 GDEN মডেল একটা ফ্রিজ। EN বলতে কি, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, মানে আপুদের অবশ্যই পছন্দ হবে, এত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, ফুলটা মনে হয় বাইরে রইছে মানে চলতাছে, রাইট, এরকম 3D টাইপের। এই যে এটা EN মডেল, এই যে EN বলে, এই জায়গায় এরকমিক ডিজাইন লেখা থাকবো, ভিতরে সেম ভাই, ওটার ভিতরে এটা ভিতরে সেম। হ্যাঁ এই যে আপু একটু দেখাই দিই। আচ্ছা, তো এইটার প্রাইস কত ভাই? এটার প্রাইসটা আইবো ভাই এটা 36900 টাকা, এটা আইবো 37100 টাকা, 30000 টাকা। হ্যাঁ এটা হলো ভাই 3X7 GDEL মডেল একটা ফ্রিজ। এটা হলো আপনার 5050 মডেলের একটা ফ্রিজ। দেখেন এটাতে কালার আছে, আমার কাছে কালার অনেক আছে। ওরে বাবা, এটা বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, যাদের বড় ফ্রিজ প্রয়োজন, যে ফ্যামিলি বড়, তারা নিতে পারেন। আর আমি সিফটি তো কইতে ভাই ভুলেই গেছি গা, এটা হলো 13.5, এটা হলো 16.5, এটা হলো 16.5, এটা হলো 17.5। আর এই সাড়ে মারে ভাই বুঝি না, আমি লিটার দেখে কিনবেন 316 295। ওখানে একটু আবার কই দেই ভাই 316 লিটার, কিন্তু আপনি এটা হান্দাইতে পারবেন না, 295 এটাই ঢুকাইতে পারবেন, ঠিক আছে? 295 এটা লোড দিতে পারবেন আপনি, আবার 295 যে লোড দিয়ে থুয়ে দিবেন, একটু জায়গা 5-10 লিটার কমায়, একটু কমায় রাখলে জিনিসটা ভালো থাকে, ঠিক আছে? আর এটা অনেকে চিন্তা করে, অনেকে কয় ভাই এটা কি গ্যাস ইউজ করছে। ওয়ালটন এখন যত ফ্রিজ আছে সব হলো R600A গ্যাস ইউজ করছে, সবচেয়ে লেটেস্ট, যেটা মানে ইলেকট্রিসিটি খুব দ্রুত ঠান্ডা হয়, যেটা সবচেয়ে লেটেস্ট গ্যাসগুলো ইউজ করছে, ঠিক আছে? আর এটা ডিসকাউন্ট দিয়ে আইবো হলো ভাই আপনার, এটা হলো 45490 টাকা, ডিসকাউন্ট দিয়ে আইবো
37,000 সামথিং এরকম। 37,000। তারপর ভাই আপনারা একটা বড় ফ্রিজ, মোটামুটি কিন্তু প্রাইসটা যদিও একটু বাড়ছে, তারপরেও কিন্তু রিজনেবল এর মধ্যে রাখছে ওয়ালটন, আশা করি। তবে এটা দেখা দেন, এটা হলো ভাই 2A7GDEL মডেল একটা ফ্রিজ। এটা হলো নন ফ্রস্ট। নন ফ্রস্ট বলতে কি ভাই, এই যে এই আলাদা আলাদা কন্ট্রোলার আছে দুটোটাই। আচ্ছা, মানে সাইডে বরফ জমবে না, নন ফ্রস্ট না। হ্যাঁ, ওকে। এটা রেট ডিসকাউন্ট দিয়ে ভাই 33,000 টাকা। 33,000 কি 4 ডোর ফ্রিজ নাকি? না ভাই, এটা দেখতে মনে হচ্ছে 4 ডোর, এটা হলো 2 ডোর। অনেক কাস্টমার এমনি করে খুলে। ও মানে মনে করে যে 4টা পার্ট। হ্যাঁ, এমনি করে খুলে। এটা তো আসলে খুলবো যেমন এমনি, এটা এমনি খুললে খুলে ভাই। এটা যে মানে এই যে ডিজাইনটা করছে না ভাই, এতটা প্রিমিয়াম। ঠিক আছে, জোস ভাই, জোস। ওকে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্রিজ। দেখছেন ভাই, থিকনেস তো মিনিমাম 5 ইঞ্চির কাছাকাছি, 3.5 4 ইঞ্চি। হ্যাঁ, বেশি আছে। না, আমার আঙ্গুলি তো ভাই আরো বেশি। ও 5 ইঞ্চির উপরে আছে। হ্যাঁ, ওকে। এটা কিন্তু আলাদা একটা, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, বেশি জায়গা। এটা হলো ওলটনের, মানে ওই যে ইউটিউব চলেন না ফ্রিজ দেখাইলাম না, ওইটা তো বড়। এটা মানে ভিতরে জায়গার কারণে, হ্যাঁ, ভিতরে জায়গার কারণে এটা হলো আপনার স্পেসটা, এটা ভিতরে কত লিটার ভাই? এটা 619 লিটার ভাই। মানে এটা কত দিতে পারবে ওয়ালটন, কত দিতে পারবে সর্বোচ্চ? মানে 582। হ্যাঁ, এটা 582 লিটার। এটাই 100% ঢুকাইতে পারবো, এছাড়া ঢুকাইতে পারবো না। আর এই যে তলে ভাই, এই তলে লাইট আছে, এখানে 11টা লাইটিং করে ভাই। দেখেন দেখা যায়। আচ্ছা, হ্যাঁ, এইখানে লাইটটা, এটা এই জায়গায় আর এই জায়গায় 11টা লাইটিং করে ভাই। এটা যখন ডোর খুলবেন না, তখন এই যে কাট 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 মনে করেন করো লাইটিং করবে। এটা কিন্তু নবপুরের লাইট না ভাই, অনেকে আবার মনে করে নবপুরের লাইট। নবপুরের লাইট, আর নবপুরের লাইট না। এই যে দেখেন, এই যে এলইডি লাইটটা লাগাইছে না, এটা ভাই যে এটা নবপুরের ভাই না, জার্মানি লাইট ভাই, কোনো নবপুরের না। নবপুরের লাইট আপনি মিচ্ছে পাবেন, আর মিচ্ছেও পাইবেন না। আচ্ছা, তো ভিউয়ার্স, ভিতরে অনেক স্পেস আছে, আর প্রত্যেকটা কেবিনেট টেম্পারড গ্লাস। হ্যাঁ, এটা কিন্তু ভাই ভাঙবো না। অনেকে মনে করে কি ভাঙে যাবো, মানে হাই প্রেসার দিলেও সমস্যা হবে না, কি জীবনে ভাঙবো না ভাই। আচ্ছা, আইনাজার সিস্টেমও আছে। আবার এই যে প্রত্যেকটা আপনি এটা সাইজটা বড় করবেন, যে ভাই এটা সাইজটা আমার ছোট মনে হইতাছে, আমি বড় করবো, টাইনটা বাইর করে এই যে নিচে আর একটা আছে ভাই। ও মানে নিচেরটা আপনি বের করে দিবেন। আচ্ছা, ঠিক আছে। আমি মনে করেন ধরেন এটা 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 না, এইভাবে বাইর করে বের করলাম, আবার নিচে বের করে আবার এই যে কেচিং এ যাবে। আচ্ছা, কেচিং এ, এই যে ঠিক আছে, এই বয়ে গেছে। ওকে, মানে সাইজটা বড় হয়ে গেল। সাইজটা বড় হয়ে গেল, মানে এটারে করবেন, এটারে এক তাপ নামাইবেন, এটারে এক তাপ নামাইবেন, এটারে এক তাপ নামাইবেন, এমনি সবটাই পারবেন ভাই। আচ্ছা, হিউমিডিটি কন্ট্রোল সিস্টেমটা, এটা অনেকে বোঝে না আসলে এই জিনিসটা কি। এটা হাই লো কি লেগে দিছে, এটাও তো বুঝতে হবে আসলে, বুঝাই দেন আমাকে। এটা হলো ভাই হাই। এটা যদি আপনি ভিতরে মানে কুলিংটা বাড়াইতে চান, তাহলে এই কেচিংটা বন্ধ করে দিবেন, মানে হাই আছে এটা, মানে ভিতরে কুলিংটা বেশি হইব। আর লোতে দিলে হ্যান্ড আস্তে আস্তে ফ্লো করব, কুলিংটা লো কম হবে, আস্তে কম হবে। ওকে, তো ভিউয়ার্স, এটা হচ্ছে এটার ওভারভিউ লুকিংটা। এখানে কেবিনেট আছে 5টা, হ্যাঁ 6টা, নিচে একটা আছে, নিচে একটা আছে। আর এটা হচ্ছে আপনার গিয়া ডিপটা। হ্যাঁ, এটা পুরোটা, এটা হচ্ছে নরমাল। আমি একটু দূর থেকে ফ্রিজটা দেখি, কত বড় ফ্রিজ, বিশাল বড় ভাই, বিশাল। এটা আসলে মানে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, এর চেয়ে বড় আর ফ্রিজ হয়। আমার মনে হয় এটা কিনলে আগামী মানে যে কিনবে তার 2 যুগ মানে তার পরবর্তী বংশ ইউজ করতে পারবে। আর এটা কিন্তু ভাই যে ডোরটা অনেকটা আছে লেভেল, এটা কিন্তু লেভেল না, একটু কার্ভ আছে। আচ্ছা, হালকা কার্ভ আছে এই শেপটা না। হ্যাঁ, আর এইটা ডিজিটাল ডিসপ্লে, এই যে টোটালি এই যাতে কন্ট্রোল হবে, ইভেন মোবাইল থেকেও আলাদাভাবে এটা কিন্তু কন্ট্রোল হবে। এটা স্মার্ট ওয়াচ হয়। আচ্ছা, আর মোবাইলে এই যে হ্যাঁ সব ফিচার দেওয়া আছে ভাই। ওই 3D ইনভার্টার দেওয়া আছে, আপনার ডুয়েল কন্ট্রোলার মোবাইল দা চলবে। হিউম্যান ডিরেকশনটা কি ভাই, আপনি এটা খুলছেন, এটা লাইটিং হয়ে যাবো, আপনি হ্যাঁ আসছেন, এটা সেবা পড়ছে, আপনার ওই লাইটিং করবো অটো, মানে ও ডিটেক্ট করে ফেলতে পারবে। আবার এটা যদি কোনো কিছু চুরি চামারি করে, হেও আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, এটা চুরি, এরকম ফিচার দেওয়া আছে। এটার রেট হলো 1,13,990 টাকা। একদম ভাই কোনো মানে ভাই একদম চ্যালেঞ্জ প্রাইস দেন, এটা চ্যালেঞ্জ প্রাইস। খালি আপনার ভিডিওর লেগা, খালি আপনার যারা সাবস্ক্রাইবার আছে, আপনার যে ভিউয়ার্স আছে, খালি হ্যাগো লেগা ভাই এইটা দিব। এটার উপরে আর কোনো কথা হইব না, যাতে কাস্টমার খুব ইজিলি কিনতারে। অনেক ভিডিওতে দিছে 1 লাখ দিছে, 99,000 দিছে, আমার নিলে ভাই 97,000 টাকা। 97? অপশন নাই, বাসার নিচ পর্যন্ত আবার ডেলিভারি ফ্রি আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু জীবন ভাইয়ের যে লেটেস্ট আপকামিং ফ্রিজগুলো আছে আর কালার যেটা ওয়ালটনের সাইডে আছে, সেটা আপনি চাইলে পাবেন। হ্যাঁ, আমি ট্রাই করব 100% ট্রাই করব। উনি অলমোস্ট ট্রাই করে আপনি দিতে পারবে। তো ইনশাআল্লাহ আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ জীবন ভাইয়ের ভিডিওগুলা যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো যা কথা অনুযায়ী কাজে মিল পাবেন। আর সারা বাংলাদেশে থেকে যারা দেখতেছেন, অর্ডার করতে চাইলে নিঃসন্দেহে, মানে কোনো সন্দেহ নাই, অর্ডার করে ফেলাইবেন। আমি তো আছি, ভাইয়া তো আছি, ঠিক আছে। ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভাই।